second lecture about the gynecological malignancy. Our first lecture about the MR evaluation of cervical carcinoma, and today's our lecture about the MR evaluation of endometrial carcinoma. Our learning objective almost same, common MR sequences and MR anatomy. I will repeat the sequences and MR anatomy because some of the participants may not participate in the first lecture. So the MR sequences and MR anatomy will be repeat in this session. And third point about the MR evaluation of endometrial carcinoma. Slide shote diben, slide shote. Hey madam, slide shote diben. Sorry. So common MR pelvic sequences and anatomy. So commonly routine, T1-weighted images, T2-weighted images, T1-weighted contrast. These are the routine sequences we commonly performed in MRI of female pelvis. This is T1-weighted image, this is T2-weighted image, and T1-weighted contrast. How we recognize T1 and T2 and contrast? In T1-weighted image, you can see the most of the structures are appears iso2 hypointense. This is urinary bladder. It is also hypointense. This is uterus, almost same as urinary bladder. So we cannot differentiate any pathology here. So this is, we actually, in T1 weighted image, we see the anatomy of the structures in T1 weighted image. Fat appears hyperintense in both T1 weighted image and T2 weighted image. This is T2 weighted image. You can see this is uterus. Urinary bladder is not incorporated in this image. You can see a part of the bile loops which contain fluid. So fluid appears hyperintense in T2 weighted image, and you see this is uterus and this is part of rectum. The rectal, the fecal matter appears signal void here. So this is T2 weighted image. How we evaluate, identify this is T1 weighted contrast. In T1 weighted contrast, you can see the enhancing. This is T1 and this is T1 post contrast. You can see you cannot appreciate the endometrium, myometrium here. But after giving contrast, you can see this is endometrium and this is myometrium. You can see the enhancing vessel with the contrast, and this is urinary bladder. As this is early phase of the contrast yet not entered into the urinary bladder. So urinary bladder appeared hypointense in this contrast image. But in delayed image, you can also see bladder as a hyperintense structure due to contrast. So that's how we identified this is T1 weighted contrast due to contrast enhancing areas. This is T1, both fluid containing structure and most of the solid structures appears hypointense. In T2 weighted images, fluid appears hyperintense. But remember, fat, blood, all are appears both hyperintense in T1 and T2 weighted images. So this is sagittal images. In sagittal images, this is T2 weighted image and this is T1 weighted contrast image. In T2 weighted image, you can see urinary bladder. As we say, we know that fluid appears hyperintense in T2 weighted image. So this is urinary bladder, it appears hyperintense. Posterior to urinary bladder, this is uterus, and this is posterior to uterus, this is rectum. Same as in T1 weighted image contrast, as I mentioned earlier, in delayed images, in T1 weighted image contrast, bladder will appear hyperintense as contrast entered into the urinary bladder. Posterior to urinary bladder, this is uterus. This is contrast enhancing uterus, and posterior to rectum. How we identify this is contrast as in T2 weighted, it may be T2 fat cell, but you can see enhancing vessel here. And you also see the enhancement of the myometrium. So by seeing the enhancing vessel and enhancing structure, we can identify this is contrast weighted images. Very important sequences in gynecological MRI. This is diffusion weighted image and ADC. That in short, we say DWI. What happened in DWI? We know that every cell has a Brownian movement. In case of carcinoma, what happened in a particular area, there is a cluster of cells. As many as cells are there, there is restricted movement of the cells there. So it appears hyperintense in diffusion weighted image. And it is correspond image in ADC, it appears hypointense.
in this sequence, hyperintense in diffusion and hypointense ETC, this represents actually malignancy, but not always true. But we have to differentiate it from the inflammatory change by seeing that T1 and T2 weighted next, I'm going anatomy of the pelvis. So this is sagittal sequences of the anatomy of the pelvis. I'm showing you the T2 weighted images. Both for endometrial carcinoma and for cervical carcinoma, this T2 weighted sagittal image is very important for us. This is the basic sequence. This is the T2 weighted sequence for identifying the cervical carcinoma and endometrial carcinoma. So before seeing any gynecological malignancy for identification, for extension, please first give your attention to T2 weighted sagittal images. So this is urinary bladder, posterior to urinary bladder. This is uterus, cervix, and vagina. And this is rectum. So this is urinary bladder. This is uterus. This is vagina. And this is rectum. This is sacrum and coccyx. Now, MR anatomy of the uterus and cervix. Why this anatomy is important? Because we all know before going to pathology, we must know the anatomy. So this is CT image I showed you earlier in the first class. CT is not actually for the imaging modality of choice for the identification of the pathology of the pelvic pathology, both for male and female. This is the MRI is the modality of choice for evaluation of pelvic pathology, especially for gynecological malignancy, that is endometrial carcinoma and cervical carcinoma in male prostate carcinoma and urinary bladder. But in case of ovarian malignancy, it is different. I will discuss in the ovarian class, malignancy classes. So what we see in the T2 weighted image, this is T2 weighted image, how we identify T2 weighted image, urinary bladder appears hyperintense, fat appear hyperintense here. So there is no contrast enhancement of the myometrium. So this is a T2 weighted image. In T2 weighted image, we can see the endometrium is a hyperintense area. This is a linear, well-delineated hyperintense area. This is endometrium. Just adjacent to is the myometrium. This is intermediate signal intensity. And this is adjacent fat. Next, this is cervix. I mentioned you earlier, this is cervical canal and the hypointense, the cervical stroma, and this is the vagina. So next, I will go to the cases, MR evaluation of endometrial carcinoma. Case one. So every time I will show you a normal case as well as pathological case. So you can compare the normal with the pathology. What happened in the normal, you can see the endometrium, not only the thickness, you can see how clear the endometrium and how hyperintense the endometrium. I mentioned you, endometrium appears hyperintense and the myometrium appears hypo to intermediate signal intensity. Now, these are the different sequences. You all know by this time, this is T1 weighted image, as here we cannot differentiate which was in endometrium, which was in myometrium. This is T1 weighted image, but still T1 weighted image is very important for us. This is the first sequences we must do, because by seeing the T1 weighted image, we identify the anatomy of the structure. Next important is T2 weighted image. This is T2 weighted image. Urinary bladder appears hyperintense, as well as you can see the endometrium appear hyperintense. What happened in the endometrial malignancy? In endometrial malignancy, we can see some area within the endometrium, but this lesion is hyperintense to myometrium or isointense to myometrium. You can see endometrium should be like hyperintense, but if you can see some hypointensity here within the endometrial cavity. This hyperintensity is isointense to myometrium, or it may be hyperintense. Isointense usually occur in case of atrophied uterus, but in case of non-atrophied uterus, it usually appears hyperintense, but not all, most of the cases. So we can see there's a hypointense area within the endometrium, and it is almost isointense to myometrium. Next, you can also see here, next point after identification of the T2 weighted image, the lesion, our next point is the size of the lesion. We also measure it in the
T2 weighted image in axial and sagitta. You can see this is, now this is T2 fat cell. This is not so important in our cases. Next, contrast enhancement. You can see the, after giving contrast, most of the cases we can see heterogeneous contrast enhancement in delayed images. But what happened in the, actually we take the images like 2 minute phases, like 120 to 160 second. What happened here, you can see the heterogeneous enhancement of the lesion occurs, but it is less than the adjacent myometrial enhancement. You can see this lesion appears hypointense, that is darker than the adjacent myometrium. So this is the endometrial malignancy. It appears, contrast enhancement will be occur here, but less than the adjacent myometrial enhancement. Now, same cases in axial images, you can see T2 weighted images. Here the endometrium should be hyperintense, but this is hypointense, but the intensity iso to the myometrium. You can see here, and the main sequences, this is the main sequences when we identify the endometrial malignancy, any gynecological malignancy. This is diffusion weighted image and ADC. What is the importance of diffusion weighted image and ADC? First, identification of the lesion. We can identify the lesion in the T2 weighted images, but it enhances our diagnosis by identifying it in the diffusion weighted images. When you see this hyper intensity, that is diffusion restriction in the diffusion weighted images and low in ADC, it gives our diagnosis a next level. Next, after identification of the disease, yes, there is a pathology, whether it is benign or malignancy. This, if it is a not hyperintense in the diffusion and not hyperintense in the ADC, it could be benign lesion. Next, after benign or malignancy, invasion of the adjacent myometrium. This is very important for the endometrial malignancy, that is invasion of the endometrium. The most of the gynecologists, most of the radiologists ask the question, what the sequences see the invasion of the myometrium. Invasion of the myometrium, we start our reading from the T2 weighted images, then diffusion and ADC. But diffusion and after diffusion ADC, the contrast enhancement is the third sequences. We can see the extension of the lesion in the endometrium. But in this image, you can see the endometrial myometrial junction is very well clear. You can see in the diffusion weighted ADC contrast, and even in the T2, you can see the clear endometrial myometrial junction. So there is no myometrial invasion in this case. Now, case number two. What happened here? If we compared with the normal sagittal images, you can see the uterus is bulky here in T1 weighted images sequences, but we do not know what happened in the endometrium. In T2 weighted sequences, you can see there is an exophytic mass which causes expansion of the uterine cavity. You can see here exophytic mass. You can see this hyperintensity, not like this hyperintensity. This is little bit hypointense than the normal endometrium, but this hyperintensity is hyper than the adjacent myometrium. You can see not that much hyperintense, little bit hypointense, but hyperintense than the adjacent myometrium. So this raises our clue into the endometrial malignancy. This could be endometrial malignancy. What happened in the T2 fat cell? This is hyperintense. After giving IV contrast, what happened? As I mentioned you earlier, you can see the myometrium enhances more than this exophytic lesion within the endometrial cavity. Now the next sequences, this is T1 and this is T2. This is exophytic mass within the, occupy the whole of the endometrial cavity and it causes expansion of the endometrial cavity. And here in the contrast enhancement, and this is diffusion weighted and this is ADC. So in diffusion weighted, it appears hyperintense and ADC in appears hypointense. So it could be, it is an endometrial malignancy. Our next point is the whether it causes invasion of the adjacent myometrium or not. If there is an expansion of the myometrium and you can see there is no invasion of the myometrium, there is uniform thinning of the myometrium. So it is a 1A lesion. It is a 1A lesion. The book says that when there is a uniform expansion of the myometrium, there is no features in this case of exophytic lesion. This is a 1A lesion. There is no invasion of the adjacent. You can see in all sequences, the myometrium is
uniform. There is no invasion of the lesion here. Now case number 3. Again, if we compare with the normal sequences, you can see there is an endometrium. It should be hyperintense like this, but you can see in hyperintensity, there is some hypointensity here. This hypointensity is still hypointense than the adjacent myometrium. So there is a doubt. There is some pathology here. I'm not sure about whether this could be a malignant or not. Now the next sequences after giving contrast, what happened? After giving contrast, this lesion is slightly less than enhancing than the adjacent myometrium. So our next label says there is suspicion of the malignancy. Next here, you can see there is endometrial cavity and there is breach of endometrial myometrial interface here in the left posterior lateral sequences. Here, left posterior lateral wall. Here we can see the breach of endometrial myometrial sequences in all anterior left lateral wall and in these areas. In diffusion weighted image, you can see there is a diffusion restriction here. You can see there is an irregularity of the endometrial myometrial junction. And in ADC, there is a restriction of the sequences that is low in ADC. So that this is an endometrial malignancy. Very small lesion is here. I'm showing you as a magnified view, but actually this is a very small malignancy here. And this causes invasion of the myometrium. So how we measure the how much invasion is there? So first, I will show you in the next cases because this lesion is very small. So in next case, I will discuss you about the how we measure the invasion. So this is another case. If we compare with the normal T2 images, here we can see after the endometrium, there is an endometrial myometrial junctional zone. What happened in these cases, there is endometrial myometrial junctional zone. You can see some cystic areas. How we say this is cystic areas? Because as we know, fluid appears hyperintense in T2 weighted images. So there are some cystic areas in the junctional zone. So this is a case of adenomyosis. This cystic areas causes widening of the junctional zone. So this is a case of adenomyosis. Still in that, we can see there is a hypointense area here. Can you see the hypointense area within the endometrial cavity? And this is isointense to the adjacent myometrium because the uterus is atrophic. That's why it appears isointense to the adjacent myometrium. After giving contrast, you can see the lesion is hypointense than the adjacent myometrium. So it raises our suspicion into the malignancy. In the next sequences, you can see the normal endometrial hyperintensity is lost. There is another exophytic lesion here. After giving contrast, the lesion is less enhancing than the adjacent myometrium. And in the diffusion weighted image, there is a diffusion restriction of the lesion. And in ADC, there is a low signal of the lesion. Now, how we measure the invasion of the myometrium by the tumor? We measure the maximum thickness. We measure the thickness of the endometrium myometrium from the endometrium myometrial junction to serosal margin. If any lesion is except the cornu, actually we know in cornu there is a thinning of the endometrium. So except cornu, in other areas we measure the endometrial myometrial thickness and then in endometrial invasion into the myometrium. So by measuring this, we can see there is a whether more than 50% or less than 50% invasion. Best seen in the diffusion weighted images and after giving contrast, it supports the diffusion weighted images. Or if there is an equivocal change in the T2 and diffusion weighted images, we take help from the contrast images. Axial images is the modality of choice for seeing the invasion of the myometrium. Next, case number 5. In case number 5, same, you can see there is an exophytic mass within the endometrial cavity. And you see the some hyperintense endometrium within the endometrial cavity. And in you can also see another lesion, well-defined T2-weighted hypointense lesion here. This is a myoma. So I keep these two cases here to show you how the adenomyosis look like and how the fibroid look like in the MRI.
red look like hypo intense, actually non enhancing. You see, after giving contrast, the periphery is enhancing, but the lesion is non enhancing. So non enhancing T2 weighted hypo intense lesion is the fibroid. Sometimes there is mild enhancement within the fibroid, but usually non enhancing. And this is the endometrial malignancy. So this is endometrial malignancy, this is fibroid. After giving contrast, you can see there is a hypo intense lesion against the hyper intense contrast enhancing myometrium. In axial images, you can see there is a hypo intense lesion within the endometrial cavity. You can see in this T2-weighted, only by seeing the T2-weighted images, you can see how the lesion invades the endometrium full thickness. You can also appreciate here in diffusion-weighted image and also in the contrast images, the more than 50% there is a endometrial invasion occurs here. Now case number 6. In case number 6, I don't put any normal images because all you can see, this is a very much abnormal uterus. Here you can see there is a bulky uterus and there is a heterogeneous endometrium, myometrium also heterogeneous and normal loss of myometrial signal. Normal myometrium should be hypo-intense to iso-intense, but here you can see all the fundus anterior wall appears hyper-intense. And after giving contrast, center appears hypo-intense, but the peripheral appears hyper-intense. This indicates the all the lesions you see here, some areas are necrosis here. That's why the contrast appears like this. In axial images, you can see, this is axial images. You can appreciate this is a uterus and this is an invasion of the myometrium, and it extends beyond the serosa into the peritoneal cavity. You can see the extension of the uterus into the lesion into the peritoneal cavity. You can best appreciate it, the extension beyond the serosa, by seeing the ADC and after giving contrast. That's why we give the contrast and diffusion weighted images to see the extension of the lesion. You can see here the necrotic area here, the extension of the lesion beyond the serosa and invades the parietal wall. You can see here, you can also appreciate here. And you can also see the diffuse edema of the anterior abdominal wall. So this is advanced stage of endometrial carcinoma. I will show you another slides here, but it is not. Okay, I've skipped this presentation from here. I will show you that. খুঁজে পেলাম, পরে আবার শেয়ার দিচ্ছি। So this is all about the endometrial carcinoma here. Madam, dekhte parchen sir? Ji. This is all about endometrial carcinoma. So thank you, madam. How can we identify the cervical invasion? How can you identify cervical involvement? To see the cervical invasion, we must see the help of the T2-weighted sequences. You can see this is the T2-weighted sequence sagittal image. You can see the extension of the lesion into the cervix. And you can see the cervix appears hypo-intense. This is normal cervix, but you can see the anterocervical wall is invaded by the mass from the endometrial cavity into the cervix. So sagittal T2-weighted image is the best sequence to see the cervical invasion. আমি কি বের হয়ে আসবো ম্যাডাম এখান থেকে? আচ্ছা।
কারোর কোনো কোশ্চেন থাকলে বলেন। আচ্ছা কারো কোনো কোশ্চেন থাকলে বলেন, আমি একটু দেখি যে আমার ওই সিকোয়েন্সটা আমি একটু খুঁজে পাই কিনা, কারণ ওটা একটু ইম্পর্টেন্ট থাকলে জিজ্ঞাসা করেন। আপা আসসালামু আলাইকুম, আমার একটা কোশ্চেন ছিল। প্লিজ বলেন। এটা হচ্ছে যে যখন শুধু একটা সিঙ্গেল ফিল্ম দিল T2 ওয়েট ইমেজেস, তো সেটার বর্ণনাটা কিভাবে বলবো, মানে জাস্ট একটা সিঙ্গেল ফিল্ম, মানে বুঝাতে পারছি না কোশ্চেনটা, মানে একটা টি বুঝতে পারছি যে আমাদেরকে যদি একটা সিকোয়েন্স দেয় তখন আমরা কিভাবে একটা শুধু দিবে মনে করেন ওয়েট ইমেজ এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, তখন আমি কিভাবে বলবো? মনে করেন আপনাকে যদি একটা সিকোয়েন্স দেয় তাহলে ইট শুড বি T2 ওয়েটেড সিকোয়েন্স, হ্যাঁ, আদারওয়াইজ অন্য সিকোয়েন্স সিঙ্গেল সিকোয়েন্স দিয়ে আপনাকে বলা যাবে না। আমাদের যদি T2 ওয়েটেড ইমেজ হয় তাহলে আমরা এভাবে বলবো, দেয়ার ইজ, মনে করি এই কেসটার ক্ষেত্রে, এই কেসের ক্ষেত্রে দেয়ার ইজ এ হাইপো ইন্টেন্স এরিয়া উইদিন দ্য এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি বাট অ্যান্ড ইট ইজ আইসো ইন্টেন্স টু দ্য মায়োমেট্রিয়াম। আমরা সবসময় কম্পেয়ার করি মায়োমেট্রিয়ামের সাথে, এটা আইসো ইন্টেন্স টু মায়োমেট্রিয়াম নাকি হাইপার ইন্টেন্স টু মায়োমেট্রিয়াম, ঠিক আছে? সার্ভাইকাল কার্সিনোমার ক্ষেত্রে আমরা কম্পেয়ার করি সার্ভাইকাল যে স্ট্রোমাটা থাকে সেই স্ট্রোমার সাথে যে হাইপার ইন্টেন্স টু সার্ভাইকাল স্ট্রোমা, আর ইয়ার ক্ষেত্রে আমরা এন্ডোমেট্রিয়াল কার্সিনোমার ক্ষেত্রে আমরা কম্পেয়ার করি মায়োমেট্রিয়াম ক্ষেত্রে, তাহলে আমরা বলবো দেয়ার ইজ এ ম্যাস উইদিন দ্য এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি হুইচ ইজ আইসো ইন্টেন্স টু মায়োমেট্রিয়াম। আর যদি ধরেন আমার এরকম কেস থাকে, আমি বিভিন্ন কেসে আপনাকে দেখাই, যদি এরকম কেস থাকে তাহলে কি হবে, হাইপার ইন্টেন্স টু মায়োমেট্রিয়াম। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? জি আপা। আর আপনার এখানে ব্লাডার বা অন্য স্ট্রাকচারগুলোর বর্ণনা কি বলবো? আচ্ছা যখন আপনি এরকম বলবেন যে ধরেন এটা এক্সোফাইটিক ম্যাস উইদিন দ্য এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি ইট অ্যাপিয়ারস হাইপার ইন্টেন্স টু মায়োমেট্রিয়াম, যদি আপনাকে শুধু স্যাজাইটাল ইমেজ দেয় তাহলে শুধু মাত্র স্যাজাইটাল ইমেজ দেখে আপনি সব ইনভেশন বলতে পারবেন না যদি ওই ক্ষেত্রে না থাকে। মানে যদি আপনি মনে করেন আপনাকে সবগুলাই দিল তাহলে আপনি বলবেন দেয়ার ইজ নো এক্সট্রা সেরোসাল এক্সটেনশন, ঠিক আছে? কিন্তু আইডিয়ালি আমরা স্যাজাইটাল দেখে সবসময় বলতে পারি না, আমাকে অ্যাক্সিয়ালের হেল্প নিতে হয়। তাহলে যেহেতু আপনাকে ওইটুকুই দিছে তাহলে আপনি বলবেন ইন দিস সিকোয়েন্সেস দেয়ার ইজ নো এক্সট্রা সেরোসাল এক্সটেনশন, যদি মায়োমেট্রিয়াম থাকে তাহলে মায়োমেট্রিয়ামের ইনভেশন বলবেন, ঠিক আছে? আর যদি দেয়ার ইজ নো মায়োমেট্রিয়াল ইনভেশন তাহলে বলবেন দেয়ার ইজ নো এভিডেন্স অফ মায়োমেট্রিয়াল ইনভেশন। প্রথমে আপনাকে বলতে হবে চেহারা কেমন, নেক্সট দেয়ার ইজ এক্সটেনশন ইনটু দ্য সার্ভাইকাল ক্যাভিটি অর নট, সেকেন্ড পয়েন্ট, থার্ড পয়েন্ট আপনাকে ইজ দেয়ার ইজ এ মায়োমেট্রিয়াল ইনভেশন অর নট, যদি ইনভেশন থাকে মোর দেন 50% নাকি লেস দেন 50%। আমি যেভাবে বললাম যে আপনাকে একটা জায়গায় থিকনেস কত সেটা মেপে নেবেন, তার সাথে কতটুকু থিকনেস ও যাচ্ছে আপনি একটা ভিজুয়াল অ্যাসেসমেন্ট, হ্যাঁ, সেখান থেকে আপনি বলবেন যে কতটুকু আছে। নেক্সট হচ্ছে এক্সট্রা সেরোসাল এক্সটেনশন আছে কিনা, যদি আপনাকে বলে যে এক্সটেনশন দেখার জন্য আমার কোন সিকোয়েন্স দরকার, আপনি বলবেন T2 ডিফিউশন এবং কন্ট্রাস্ট এবং অ্যাক্সিয়াল সিকোয়েন্সেস। হ্যাঁ, মায়োমেট্রিয়াম ইনভেশন দেখার জন্য আমরা অ্যাক্সিয়াল সিকোয়েন্সের হেল্প নিই, আর লিশন ডিটেকশন, লিশন আর হচ্ছে সাইজ, আর সার্ভিক্স এক্সটেনশন আছে কিনা এটা দেখার জন্য আমরা T2 হেল্প নিই। এখন কি বুঝতে পারছেন? জি কিছুটা। আসসালামু আলাইকুম আপা, আমার একটা কোশ্চেন ছিল। প্লিজ। আমরা যে কোনো একটা গ্রোথ বা লেশনকে যখন আমি ডিসক্রাইব করতে যাব তখন কোন কোন পয়েন্টকে আমাকে হাইলাইট করলে আমি সেটাকে পুরো ভাবে ডিসক্রাইব করতে পারব? আমি আসলে প্রশ্নটা বুঝতে পারিনি, আবার একটু বলবেন। মানে এই যে আগে কোশ্চেন আপনি যেকোনো লিশনের ক্ষেত্রে আপনার মেইন উদ্দেশ্য কি? প্রথম কথা আপনি ডিটেকশন, তাহলে হচ্ছে আপনি ডিটেকশন কিভাবে করলেন, আপনি ডিটেকশন করলেন একটা এক্সোফাইটিক ম্যাস যেটা মায়োমেট্রিয়ামের থেকে হাইপার ইন্টেন্স, প্রথম কথা হলো আপনি লিশন ডিটেকশন। নেক্সট আপনার পয়েন্টগুলা হবে, আপনি স্টেজিং করবেন যে সেই পয়েন্ট অনুযায়ী আপনার পয়েন্টগুলা করতে হবে। তাহলে প্রথম হলো আমরা লিশন ডিটেকশন করলাম, আমরা বললাম এরকম। সেকেন্ড হচ্ছে আমার স্টেজিং এর জন্য কি ইম্পর্টেন্ট, সাইজ ইম্পর্টেন্ট, তাহলে আমি বললাম সাইজটা এরকম। নেক্সট আমার ইম্পর্টেন্ট কি হচ্ছে, আমার মায়োমেট্রিয়াল ইনভেশন আছে কিনা,
যদি থাকে তাহলে কতখানি, মোর দেন 50% না লেস দেন 50%। তারপর নেক্সট হচ্ছে যে আমার এক্সট্রা সেরোসেল এক্সটেনশন আছে কিনা, ঠিক আছে? তাহলে আমি যখন বলবো তখন আমার স্টেজিং আমার কিসের পয়েন্টগুলোর ভিত্তিতে হয়, জাস্ট আমি সেই পয়েন্টগুলো আমি আমার ডেসক্রিপশনের সময় উল্লেখ করব, তাহলেই হবে। আর আমার সার্ভিক্সে এক্সটেনশন হয়েছে কিনা, এটা যে কোনো লিশনের ক্ষেত্রে আপনাকে এই পয়েন্টগুলো করতে হবে, যে স্টেজিং এর সাথে রিলেটেড করে ওই পয়েন্টগুলোকে টাচ করে যেতে হবে আপনাকে। লুৎফা বুঝতে পারছেন কি বলছে? যে আপনাকে তো ডায়াগনোসিস করতে হবে যে এখানে লেশন আছে নাকি, এই লেশনটা মায়োমেট্রিয়ামে ইনভেশন হয়েছে কিনা কতটুকু। আমরা তো সাধারণত কি জানতে চাই এন্ডোমেট্রিয়াল কার্সিনোমাতে, এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা এটা ডায়াগনোসিস, এত সাইজের একটা লেশন আছে, এটা অকুপাইং হোল এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি, তারপরে এটা মায়োমেট্রিয়াম ইনভেশন কিনা, ইনভেশন থাকলে মোর দ্যান হাফ অথবা লেস দ্যান হাফ কিনা, কারণ এটার উপরে ডিপেন্ড করে তার আমরা নেক্সট ট্রিটমেন্ট প্ল্যান। এবং এটা এক্সট্রা সেরোসাল ইনভেশন কিনা সেটা বলেছে, সাথে আর যদি কোনো প্যাথোলজি থাকে বললেন, সার্ভাইকাল ইনভলভমেন্ট ইনভেশন আছে কিনা, সার্ভাইকাল স্ট্রোমাল ইনভলভমেন্ট আছে কিনা সেটা আছে কিনা। হ্যাঁ, আর পরবর্তীতে আমরা যখন লিম্ফ নোডে যাব তখন আমরা দেখাবো যে কোনো লিম্ফ নোড আছে কিনা। যেমন এই কেসটার ক্ষেত্রে আমরা নরমালি আমাদের এটা হচ্ছে ইন্টারনাল আইলিয়াক আর্টারি এন্ড ভেসেল, এটা হলো এক্সটারনাল আইলিয়াক আর্টারি এন্ড ভেসেল। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা সিগন্যাল, আমাদের ডিফিউশন ওয়েটেড ইমেজেস এটা একটা ইয়াতে ডিফিউশন ওয়েটেড ইমেজেস আমাদেরকে হচ্ছে যদি কোনো লিম্ফ নোড থাকে সেটাও ডিটেক্ট করতে পারে। আমরা টি2 তেও ডিটেক্ট করতে পারি, আবার কন্ট্রাস্টেও ডিটেক্ট করতে পারি। কন্ট্রাস্ট আমরা কিভাবে ডিটেক্ট করি, নর্মাল আর্টেরিয়াল ভেইন হচ্ছে আমার কন্ট্রাস্ট এনহ্যান্সিং হবে, যদি লিম্ফ নোড থাকে সে কন্ট্রাস্ট এনহ্যান্সিং হবে না। তাহলে এটা হচ্ছে আমার একটা লিম্ফ নোড, এক্সটার্নাল আইলিয়াক লিম্ফ নোড দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে একটা লিম্ফ নোড। আমরা লিম্ফ নোডের জন্য আলাদা ক্লাস করব, কারণ অনেকগুলো লিম্ফ নোড থাকে তো কিভাবে কি আইডেন্টিফিকেশন করব। কিন্তু এখানে চলে আসছে যে আমি আপনাদেরকে দেখালাম যে এটা একটা লিম্ফ নোড। ম্যাডাম আমার একটা কোশ্চেন ছিল যে কোন প্লেনে কোন লেশনটা বুঝবো, মানে লেশনের সাইজটা কোন প্লেনে বুঝবো, এই মায়োমেট্রিয়াল ইনভেশনটা এটা বলতেন। লেশনের সাইজ হচ্ছে যে আমরা অ্যাক্সিয়ালে দেখি এপি আর ট্রান্সভার্স, মানে করে এই লেশনটা আমরা তিনটা মেজারমেন্ট দিই তো, এপি আর ট্রান্সভার্স হচ্ছে আমরা অ্যাক্সিয়ালে দেখবো, তারপরে আমরা স্যাজাইটালে যাব আমাদের লং মেজারমেন্টটা, এটা আমাদের মেজারমেন্ট নেওয়া শেষ। নেক্সট আমরা এখন দেখবো ইনভেশন, মায়োমেট্রিয়াল ইনভেশন। মায়োমেট্রিয়াল ইনভেশনের জন্য প্রথমে আমরা হেল্প নিব টি2 ওয়েটেড সিকোয়েন্সের জন্য, টি2 ওয়েটেড সিকোয়েন্স আমি ঠিক দেখলাম কিনা এটা আমাকে করতে হবে, কনফার্ম করতে হবে ডিফিউশন ওয়েটেড এবং এডিসি। ডিফিউশন আর এডিসি হচ্ছে একই, মানে ডিফিউশন ওয়েটেড সিকোয়েন্সেরই ভাগ হচ্ছে এডিসি। এটা নেওয়ার পরে আমার যদি কোনো সন্দেহ থেকে থাকে বা আমার আমি যে পরিমাণ ইনভেশন বললাম সেটাকে আরেকটু স্ট্রং ইয়া করার জন্য আমরা কন্ট্রাস্টের হেল্প নিব। এই তিনটা সিকোয়েন্স টি2 ডিফিউশন আর পোস্ট কন্ট্রাস্ট, এই তিনটা সিকোয়েন্স হচ্ছে আমাদের ইনভেশন দেখার জন্য। তার মানে একটা লেশন কে ডেসক্রাইব করার জন্য আমার এই সবগুলো সিকোয়েন্সই লাগবে, টি2 ডিফিউশন এগুলো সবগুলো লাগবে, তিনটা মাস্ট আপনাকে। হ্যাঁ তিনটা মাস্ট, টি2 ডিফিউশন কন্ট্রাস্ট মাস্ট কন্ট্রাস্ট। কিন্তু আমাদের পেলভিক প্যাথোলজির জন্য আমাকে T1, T2 fat sat, T1 fat sat নিতে হয়, কারণ আমরা জানি না তার পেলভিসে আরো কিছু প্যাথোলজি আছে কিনা। অনেক সময় হেমাটোমেট্রা থাকে, অনেক সময় অ্যাসোসিয়েটেড তার অ্যাডনেক্সাল প্যাথোলজিও থাকতে পারে, এই জন্য আমাকে কিছু সিকোয়েন্স নিতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা জানি যে এই পেশেন্টটার এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা, তখন আমরা যখন এন্ডোমেট্রিয়াল কার্সিনোমার প্রোটোকল করি তখন আমরা মাস্ট আমাদেরকে ইনক্লুড করতে হবে এই তিনটা জিনিস, যে T2 ডিফিউশন আর কন্ট্রাস্ট। যদি কোনো পেশেন্ট কন্ট্রাস্ট না, অনেক সময় সিকেডি পেশেন্ট কন্ট্রাস্ট দিতে পারে না, সেক্ষেত্রে আমাদের একটা ইয়া হয়ে যায়, তখন আমরা টি2 আর ডিফিউশন থেকে আমাদেরকে করতে হয়। যদি আপনি টি2 এবং ডিফিউশনে প্রেগন্যান্সিতে কি এই কন্ট্রাস্ট কোনো অ্যাডভার্স ইফেক্ট আছে? জি জি, প্রেগন্যান্সিতে কন্ট্রাস্ট কন্ট্রাইন্ডিকেটেড, কারণ এটা প্লাসেন্টা ক্রস করে। ম্যাডাম সেরোসাল ইনভলভমেন্টটা কোন প্লেনে দিতে সাজাইটালে ভালো হবে? না সেরোসেল ইনভেশনের জন্য দুইটা বলে, একটা হচ্ছে যে আমরা আগে অ্যাক্সিয়ালে দেখব যে সেরোসেল ইনভেশন আছে এবং তখন তারপর এটাকে আমরা কনফার্ম করব হচ্ছে স্যাজাইটালে। মনে করি আমার এই প্লেনে আমরা যখন অ্যাক্সিয়ালে দেখব তখন আমরা দেখতেছি যে হ্যাঁ এখানে এক্সট্রা সেরোসেল এক্সটেনশন আমরা আছে। নেক্সট আমরা স্যাজাইটালে আরেকটু কনফার্ম করে নিব যে হ্যাঁ আমরা এক্সট্রা সেরোসেল এক্সটেনশন অ্যান্টেরিয়রলি আছে। সার্ভাইকাল
আপা আমরা মায়োমেট্রিয়াল ইনভেশনের ক্ষেত্রে পার্সেন্টেজটা কিভাবে ক্যালকুলেট করব, যে এটা মানে থিকনেসটা কোনটাকে আমরা 100% ধরে 50% বলবো? আমরা আগে হচ্ছে একটা এন্ডোমেট্রিয়ামের থিকনেসটা কত হয় আমরা এই পাশে দেখে নিব, হ্যাঁ থিকনেস কত, তখন আমরা দেখে নিব এই পাশে আমার, আমরা এই ছবিটাতেই আমরা দেখি। আপনি যদি দেখেন যে এটা নর্মাল মায়োমেট্রিয়াম এরকম হাইপো ইন্টেন্স, আমরা বলছিলাম যে আমাদের লেশনটা হাইপার ইন্টেন্স দেন মায়োমেট্রিয়াম, তাহলে আপনি এখানে দেখেন, এখানে যদি আপনি দেখেন, দেখেন আপনার এখানে নর্মাল মায়োমেট্রিয়াম কি আছে? নাই। তাহলে আমার ফুল থিকনেস এখানে কিন্তু আমার মায়োমেট্রিয়াল ইনভেশন মোর দেন 50%। তাহলে আমি যদি অপোজিট ওয়ালের সাথেও কম্পেয়ার করি, তাহলে দেখেন এপাশের ওয়ালের থিকনেস কত, আর আপনি যদি এপাশের ওয়ালের থিকনেসটা মাপেন তাহলে আপনি বুঝতে পারবেন যে 50% বেশি আছে কি নাই। আর কোনো কোশ্চেন আছে কারো? আচ্ছা আরেকটা জিনিস আপনাদেরকে এই সিকোয়েন্স একটু দেখাই দিই, এসআইটিস কিভাবে আমরা দেখি। নর্মালি হচ্ছে আমরা T1 ওয়েটেড ইমেজে এসআইটিস বুঝি না, T2 ওয়েটেড ইমেজেও অনেক সময় ফ্যাটও যেহেতু হাইপার ইন্টেন্স, ফ্লুইডও হাইপার ইন্টেন্স, অতএব ফ্লুইড অ্যান্ড ফ্যাট একাকার হয়ে আমরা বুঝতে পারি না, অনেক সময় আমাদের মিস হয়ে যায়। যদি শাটল এসআইটিস থাকে বেশি হলে আমরা বুঝতে পারি, যেমন এই পেশেন্টের ক্ষেত্রে এসআইটিস বেশি, আমরা বুঝতে পারছি যে এটা T2 ফ্যাট সেট আমি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে ফ্লুইডটা অনেক বেশি হাইপার ইন্টেন্স হওয়া, ঠিক আছে, এটা হচ্ছে আমরা যখন এসআইটিস আছে কিনা এই সিকোয়েন্সটা দেখার জন্য আমরা T2 ফ্যাট সেট করি। যেমন আমরা একটু বুঝাই বলি আপনাকে, আমার কাছে এখানে নাই, যে কোনো একটা অ্যাকচুয়াল ইমেজ দিয়ে আমি বলি। মনে করেন এটা একটা T2 ওয়েটেড ইমেজ, T2 ওয়েটেড ইমেজ আমরা ফ্যাট কেমন দেখছি, হাইপার, এখন ফ্লুইডও হাইপার, তাহলে আমরা কিভাবে বুঝবো? তাহলে আমি যদি ফ্যাটটাকে সাপ্রেস করে দিই, তাহলে ফ্যাট সাপ্রেসড হয়ে গেলে আমার ফ্লুইডটা হাইপার হবে, তাহলে আমার T2 ফ্যাট সেট এই কারণে আমাদের নিতে হয় যে পেশেন্টের এসআইটিস আছে কিনা সেটা দেখার জন্য। আবার এক্সট্রাসেলুলার এক্সটেনশনে পেরিটোনিয়াল সিডলিং আছে কিনা সেটা দেখার জন্য আমাদের T2 ফ্যাট সেট, কন্ট্রাস্ট এগুলোর হেল্প নিতে হয়। আমার একটা কোশ্চেন ছিল, নরমাল এন্ডোমেট্রিয়াল থিকনেসটা এটা কি হাইপো ইন্টেন্স হবে না আইসো ইন্টেন্স হবে টু মাইমেট্রিয়াম? হাইপার, হাইপার, হাইপার নরমাল এন্ডোমেট্রিয়াম হাইপার, ওকে, একদম এরকম হাইপার হবে। আর যখন প্যাথোলজি থাকবে তখন, তখন আমাদের এটা নানা ইয়ে হতে পারে, একটু হাইপো ইন্টেন্স হবে, দেন দা হাইপার, মানে হাইপার ইন্টেন্স এন্ডোমেট্রিয়ামের মধ্যে আমরা একটা হাইপো ইন্টেন্সিটি দেখবো, কিন্তু এই হাইপো ইন্টেন্সিটিটা আইসো ইন্টেন্স টু মায়োমেট্রিয়াম হতে পারে অথবা হাইপার ইন্টেন্স টু মায়োমেট্রিয়াম। যদি তার মায়োমেট্রিয়ামের থেকে হাইপো হয়ে যায়, মায়োমেট্রিয়ামের থেকে হাইপো হয়, তাহলে আমাকে চিন্তা করতে হবে এটা ফ্লুইড কন্টেইনিং কোন স্ট্রাকচার হতে পারে। থ্যাংক ইউ। আদার ভিসেরা ইনভলভমেন্ট সেটা কিভাবে বোঝা যাবে? অনেক সময় দেখা যাচ্ছে হয়তো আমি বুঝলাম যে ঠিক আছে সেরোসা ইনভলভমেন্ট হচ্ছে, আদার কোন ইনভলভমেন্ট কিনা এমআরআই তে, কারণ তখন তো সেই পেশেন্টের সেই ইনঅপারেবল, তখন তো আমরা পেশেন্টকে আমরা সার্জারি করব না, সেটা কিভাবে? ম্যাডাম অ্যাকচুয়াল ইমেজ দেখে আমাদেরকে ডিফারেনশিয়েট করতে হয়, কারণ অ্যাকচুয়াল ইমেজে এই যে আমাদের ফ্যাট প্লেন ফ্রম দ্য অ্যাডজাসেন্ট স্ট্রাকচার এটা অবলিটারেটেড হয়ে যাবে, তবে অনেক সময় ইনভেশন নাকি ফিক্সড হয় এটা আমরা বলতে পারি না ইমেজিং এ, কিন্তু যদি এরকম যদি ফ্যাট প্লেন আমাদের মেইনটেইন থাকে তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা অ্যাবার্ট করে রাখছে, এখনো ফিক্সড হয়নি। অনেক সময় ইনভেশন নাকি এটাও তো বোঝা যায় না, যে ফ্যাট প্লেন মনে হয় দেখা যাচ্ছে, অত আমরা দেখি যে এফেক্টগুলো আসলে 100% আসলে হয় না সব সময়। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ওপেন করে দেখা গেল যে আমরা আসলে যেটা দেখেছি, কিন্তু ওপেন করার পরে আসলে ওরকমের না। তাইলে এটার জন্য আপনারা কি আলাদা করে, আমরা যে মানে যেমন আমি স্পেশালি বলছি যে মেইনলি যে ওভারিয়ান মেলিগন্যান্সি বা এই যেটা আমাদের সবচেয়ে ঝামেলা হয় যে আমরা আসলে গাটের সাথে বা এমন সাথে ইয়ে থাকি, আমরা বুঝতে পারবো কিনা যে
যে এটাকে আমি সেপারেট করে আনতে পারবো কিনা, দেখা যাচ্ছে মনে হচ্ছে যে লেগে আছে। এটা অনেক সময় দেখা যায় যে তাহলে আপনারা কি সেটা আলাদা করে এরকমের করে দেন, যেমন এখানে বলছেন যেহেতু আমি মায়োমেট্রিয়াম থেকে এটা আমার মানে অ্যাসাইটিস আছে কিনা সেটা বোঝানোর জন্য ওই ফ্যাটকে সাপ্রেস করে রাখি। জি ম্যাডাম, এরকম অ্যাডজেসেন্ট স্ট্রাকচার থেকে আলাদাভাবে বুঝার মানে আলাদা কোনো সিকোয়েন্স নাই, ওটা হচ্ছে এটা আসলে এক্সপেরিয়েন্স থেকে আসলে ওইভাবে কিছু ইয়ে করা যায় না আসলে, মানে কোনো স্পেশাল সিকোয়েন্স বা এরকম কিছু নাই, যেগুলো অবভিয়াস ইনভেশন সেগুলো তো বোঝাই যায়, কিন্তু সব কেস আসলে ম্যাডাম বোঝা যায় না। আসসালামু আলাইকুম আপু, আমার একটা কোশ্চেন ছিল। জি প্লিজ। আচ্ছা, স্ট্রোমাল ইনভেশন সার্ভাইকাল ক্যান্সারে কেমন করে বোঝা যাবে? সার্ভাইকাল ক্যান্সার স্ট্রোমাল ইনভেশন আমরা এর আগে লেকচারে বলেছিলাম, সার্ভিক্স দেখতে এরকম হাইপো ইন্টেন্স হবে, যখন এই হাইপো ইন্টেন্সিটিটা লস্ট হয়ে এখানে হাইপার ইন্টেন্স এরিয়া আসবে তখন আমরা বুঝবো সার্ভাইকাল ইনভেশন। যেমন এই কেসে আপনি দেখেন এখানে সার্ভিক্সটা হাইপো ইন্টেন্স এবং এন্ডোমেট্রিয়াল ম্যালিগন্যান্সিটা শুধু এন্ডোমেট্রিয়ামের মধ্যে। আমরা যদি একদম লাস্ট কেসে যাই তাহলে আপনি দেখেন এখানে নর্মাল যে সার্ভিক্সটা সেই সার্ভিক্সটা লস হয়ে এখানে একটা হাইপার ইন্টেন্স এরিয়া আছে। এইভাবে আমরা বুঝতে পারবো যে নর্মাল হাইপো ইন্টেন্সিটি অফ দ্য সার্ভিক্সটা লস হয়ে যাবে। মানে নরমালি থাকবে হাইপো ইন্টেন্স আর প্যাথোলজি হলে হবে হাইপার ইন্টেন্স। হাইপার, হ্যাঁ। আর আরেকটা ইয়ে যে ভাস্কুলার ইনভেশন বলে যে ওগুলা বোঝা যায় কিভাবে? ভাস্কুলার ইনভেশন যেমন এরকম এই লেশনটা যেমন এন্ট্রিওরলি এক্সটেনশন হয়েছে বলে অ্যাডজাসেন্ট আপনি প্যারাটাল পেরিটোনিয়ামকে ইনভেট করেছে, আমাদের ভেসিকুলার সাথে সাথে তো থাকে ল্যাটারালি, যদি এরকম হয় যে একটা এক্সোফাইটিক ম্যাস একদম ল্যাটারালি চলে গেল তখন এখানে যদি অ্যাডজাসেন্ট ভেসেল থাকে, মনে করে এরকম একটা ভেসেল এখানে আছে যে দেখা যাচ্ছে দুটো ভেসেল, মানে টিউমারটা ভেসেলটাকে মোর দেন 260 ডিগ্রি ক্রস করে গেল তখন আমরা এটাকে বলি এনকেসমেন্ট। ইউরেটার এনকেসমেন্ট এরকমের এটাও কি এভাবে বোঝা যায়? জি ম্যাডাম, জি ম্যাডাম, একই এনকেসমেন্ট মানে সেম ম্যাডাম, যে আমার কতখানি এটাকে এটাকে রাউন্ড করে ঘুরে আসলো আর কি, মানে কোন কোন জায়গায় বলে 180 ডিগ্রি কে এনকেসমেন্ট বলে, আবার কোন কোন জায়গায় 180 ডিগ্রি কে ফিক্সড বলে, আর অনেক মোর দেন 180 ডিগ্রি কে হচ্ছে আপনি এনকেসমেন্ট বলে আর কি। ম্যাডাম, এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা ইন দ্য ব্যাকগ্রাউন্ড অফ অ্যাট্রোফিক এন্ডোমেট্রিয়াম, এরকম কোন কি ডায়াগনোসিস হতে পারে? মানে অ্যাট্রোফিক এন্ডোমেট্রিয়ামের মধ্যে একটা এন্ডোমেট্রিয়াল গ্রোথ অ্যাট্রোফিক এন্ডোমেট্রিয়ামে, যেমন আমি আপনাকে বলি এই লিশন কমেন্টটা কিভাবে করতেছে? জি সরি, মানে কমেন্টটা কিভাবে করছে আমি কিভাবে বুঝলাম এটা অ্যাট্রোফিক এন্ডোমেট্রিয়াম? পেশেন্ট প্রোফাইল না দেখে স্ক্যান দেখে আমি কিভাবে বুঝতেছি আর কি? ও অ্যাকচুয়ালি ইউটেরাসের সাইজ দেখি, ইউটেরাস তো এন্ডোমেট্রিয়াম তো অবভিয়াস থিনিং হবে, ইউটেরাস স্মল হবে, আর অ্যাট্রোফিক ইউটেরাসে ইউজুয়ালি মায়োমেট্রিয়ামটা ইউজুয়ালি হচ্ছে মানে নরমাল ইউটেরাসের মতো ওরকম হাইপো ইন্টেন্স হয় না, একটু হাইপার ইন্টেন্স হওয়া থাকে বা আইসো ইন্টেন্স আমরা বলি আর কি। এই যে দেখা যাচ্ছেন আপনি দেখেন এই মায়োমেট্রিয়ামের ইন্টেন্সিটিটা কেমন, আর আমরা আরেকটা কেসে আসি, সরি সামনের দিকে যাই, মনে করে এই এটা এটার মায়োমেট্রিয়ামটা সাধারণত একটু নরমাল একটু হাইপো ইন্টেন্স থাকে, আর অ্যাট্রোফিক ইউটেরাসে ইউজুয়ালি আইসো টু হাইপার ইন্টেন্স থাকে ইউজুয়ালি, কিন্তু সবকিছু যে 100% হবে তা না, আর ইউটেরাস সাইজটা সাধারণত ছোট থাকে ওখানে, এন্ডোমেট্রিয়ামটা থিনিং থাকে। কারণ কোনো কোশ্চেন না থাকলে তাহলে শেষ করে দিই আর কিছু এন্ডোমেট্রিয়াল পলিপটা,
এন্ডোমেট্রিয়াল পলিপের ক্ষেত্রে আমাদের ডিফিউশন আর এডিসিটা হেল্প করে, যে সেখানে আমরা যেটা দেখলাম এন্ডোমেট্রিয়াল কার্সিনোমাতে ডিফিউশন হাই এবং এডিসি লো, কিন্তু এন্ডোমেট্রিয়াল পলিপের ক্ষেত্রে এটা হবে না। এন্ডোমেট্রিয়াল পলিপে এরকম রেস্ট্রিকশন ইমেজটা থাকবে না। আর যেটা হচ্ছে আমরা এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিতে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা যেটা আমরা বলছিলাম মানে হাইপার টু মায়োমেট্রিয়াম, কিন্তু ইয়াতে অনেক বেশি থাকবে হাইপার ইন্টেন্সিটিটা। এন্ডোমেট্রিয়াল পলিপে হাইপার ইন্টেন্সিটিটা বেশি থাকবে, ভিতরে ছোট ছোট স্মল সিস্টিক চেঞ্জ থাকবে। আফটার গিভিং কন্ট্রাস্ট যেমন এন্ডোমেট্রিয়াল ম্যালিগনেন্সিটা এন্ডোমেট্রিয়াল মায়োমেট্রিয়ামের থেকে কম এনহান্সমেন্ট, কিন্তু পলিপের ক্ষেত্রে এনহান্সমেন্টটা অনেক বেশি হয়। এইভাবে আমরা একটু পলিপ থেকে এন্ডোমেট্রিয়াল পলিপ থেকে কার্সিনোমাটা একটু ডিফারেনশিয়েট করি। আপনি তো আল্ট্রাসাউন্ড দেখেন ম্যাডাম, তো স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফিতে পলিপ গুলা কেমন দেখা যায়? আপনার কাছে নিশ্চয়ই এরকম কালেকশন আছে? জি জি, আল্ট্রাসোনোগ্রামে হাইপার ইকোইক আসে, ওয়েল ডিফাইন্ড হাইপার ইকোইক। যখন আমরা স্যালাইন সোনোটা দিই তখন দেখা যায় যে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিটাতে মানে স্যালাইনটা আসে হাইপো ইন্টেন্স, মানে ফ্লুইড হাইপো সরি ইয়াতো আল্ট্রাসাউন্ড ফ্লুইড আসবে হাইপো ইকোইক, তার এগেনস্টে সে মানে পলিপটা মানে ইয়া হয়ে থাকে, চারিদিকে ফ্লুইডটা হয়ে থাকে। ঠিক আছে, মানে পানিটা সাদা, পানিটা কালো আসবে পলিপটা সাদা আসবে, পলিপটা সাদা আসবে। হ্যাঁ, এই তো এটা এন্ডোমেট্রিয়াল ক্যাভিটির মধ্যে আমরা দেখতে পাবো। আসসালামু আলাইকুম, আমার একটা প্রশ্ন ছিল আপা। আমরা কিছু ম্যালিগনেন্সির সাইন দেখি, সেটাতে আমরা বলতে পারি যে হ্যাঁ এটা ম্যালিগনেন্সি থাকতে পারে। যেমন হচ্ছে যে আমরা যেটা বললাম যে আমরা ডিফিউশনের হেল্প নিই, যদি দেখি কোন লিশনের ডিফিউশনে হাইপার ইন্টেন্স থাকে এবং এডিসি তে লো থাকে, তখন হচ্ছে আমরা বুঝি যে এখানে হয়তো বা ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হচ্ছে। ইনফ্লামেশনও এরকম হইতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে আমাকে কন্ট্রাস্টেরও আবার হেল্প নিতে হবে। হ্যাঁ, যে কেমন হচ্ছে মার্জিন কেমন, এগুলো সবকিছু দিয়ে তখন আমরা বুঝতে পারি যে এখানে একটা কার্সিনোমেটাস চেঞ্জ থাকতে পারে। আমরা কার্সিনোমা বা সার্কোমা সবসময় বলা সম্ভব হয় না, তবে কিছু কিছু রিজনে সার্কোমা বলা যায়, মানে খুব এক্সটেন্সিভ গ্রোথ থাকে এরকম আর কি, তখন আমরা সাসপেক্ট করি। আসলে ইমেজিং এ তো আর বোঝা সম্ভব না কোনটা কার্সিনোমা কোনটা সার্কোমা। পরপর আসতে থাকে, মানে আপনারা করতেই থাকেন না কোথাও কোথাও মডিফাই করে নেন? মানে হ্যাঁ, আমরা এটাই হচ্ছে আপনাদের যখন প্রথম দিকে আমাদের ক্লাস হয়েছে আমরা তখন বলে নিছি যে আপনারা যখন যে পেশেন্টকে পাঠাবেন, মনে করেন কোনো পেশেন্টের এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা, আমি এখন ওই শেয়ারটা আমি ইয়ে করে দিছি, এখন দেখাতে পারছি না, মনে করেন আমরা একটু এন্ডোমেট্রিয়ামটা দেখতে কেমন এরকম হয়ে তারপরে সার্ভিক্সটা এরকম, তাহলে দুটার কিন্তু ওরিয়েন্টেশনটা একটা, এন্ডোমেট্রিয়াম এরকম ইন্টোরাস সার্ভিক্স হচ্ছে এরকম। তাহলে আমি যখন এন্ডোমেট্রিয়ামকে আমার প্রোফাইলে আনবো তখন আমার অ্যাক্সিসটা হবে এন্ডোমেট্রিয়ামে, যদি সার্ভাইকাল কার্সিনোমা হয় তাহলে সার্ভিক্সের প্রোফাইলে আমাকে নিতে হবে সিকোয়েন্সগুলো। এই জন্য আপনারা যখন বলে দিবেন যে হ্যাঁ আমি এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা প্রোটোকলে মানে প্রোটোকলে করতে হবে অথবা সার্ভাইকাল কার্সিনোমা প্রোটোকলে করতে হবে, তখন আপনার ওখানে যে রেডিওলজিস্ট হবে সে তাদেরকে বলে দিবে যে তোমরা আমাকে এই এই সিকোয়েন্সগুলো দিবা, এইভাবে দিবা। আদারওয়াইজ আপনি যদি না বলে দেন তাহলে হবে কি, কিছু কিছু সেন্টার ওরা টেকনোলজিস্টরা তো আর বুঝে না যে এগুলোর জন্য আলাদা সিকোয়েন্স দরকার, কিভাবে কি করতে হবে, ওরা সব রুটিনলি একই রকম করে, কিন্তু এটা আসলে হয় না। মানে আপনাকে মেনশন করে দিতে হবে যে এটা আমার আমার টেস্টে খুব জরুরি, এই ইনফরমেশনটা আমাদের ডে টু ডে প্র্যাকটিক্যাল লাইফে খুব জরুরি, এইটা আপনারা সকলে মনে রাখেন যে আমরা একটা লিখে দিলাম যে আপনার রোগী আসছে অথবা চেম্বারে রোগী আসছে এমআরআই অথবা সিটি স্ক্যান অফ দি হোল অ্যাবডোমেন, সিটি স্ক্যান লোয়ার অ্যাবডোমেন এন্ড পেলভিস এরকম লিখে দিলাম, কিন্তু উনি তো জানেন না, দেখা যাচ্ছে যে হয়তো হ্যাঁ আজকে এটা সিটি স্ক্যান করতে গেলো অথবা এমআরআই করতে গেলো
ওরা টেকনিশিয়ানরা তারা তাদের মধ্যে করে ফিল্ম নিয়ে দিয়ে দিল, কিন্তু ব্র্যাকেটে যদি আমরা স্পেসিফিক কথাটা উল্লেখ করে দেই সার্ভিক্স প্রোটোকল, তাইলে তোরা বুঝবে যে না সার্ভিক্সটা ওনারা দেখবে অথবা এন্ডোমেট্রিয়াল প্রোটোকল, তাইলে ওনারা ওইটার দিকে এমফেসিস করে ওইভাবে তারা ইয়েগুলি নিবে, এবং এই জন্য যিনি রিপোর্ট করবেন তার জন্য তাহলে রিপোর্টিং এ সুবিধা হবে, এটা খুবই জরুরি আমাদের সকলের জন্য। আমরা যেন এটা মনে রাখি, আমরা কিন্তু রেগুলার আমাদের রোগীদের যখন অ্যাডভাইস করি আমরা কিন্তু ব্র্যাকেটে কথাগুলি লিখে দেই, এন্ডোমেট্রিয়াম প্রোটোকল অথবা সার্ভিক্স প্রোটোকল, এটা কিন্তু আমরা সবাই লিখে দেই, মানে আপনারাও সবাই এটা প্র্যাকটিস করবেন। ওই ম্যাডাম যে কথাটা বলছে এটা কিন্তু খুবই জরুরি। সবাই তো অহরহ মানে এত মেলিগনেন্সি রিপোর্ট করেন না যেটা রূপা করে, সবাই তো ধরেন রূপা এখন ইউজ টু হয়ে গেছে যে আমরা হয়তো সে কি করে আমাদের হিস্ট্রি শিট নেয়, আমাদের প্রেসক্রিপশন নেয়, আউটডোর হিস্ট্রি শিট নেয়, ওইটা দেখে সে আমরা না লিখলে দেখা যায় ওর মতো করে প্র্যাকটিস মানে সে তার রিপোর্ট করে বা যেভাবে করে সে বলে দেয়। কিন্তু অনেক সেন্টার আছে, অনেক রেডিওলজিস্ট আছেন, ওনাদের হয়তো এত মেলিগনেন্সির কেস থাকে না। এখন তো আমার মনে হয় প্রতিদিন রূপার 10-12-15টা মনে হয় মেলিগনেন্সির কেস থাকে মিনিমাম, বুঝলো তাই না? মানে জন্য অন্য সেন্টার গুলি তো আসলে অন্যরা, এই জন্য আমরা যদি কথাগুলি উল্লেখ করে দেই তাহলে ওনারা এটার উপরে এইভাবে এমফাসিস দিবেন এবং আমাদের রিপোর্টটা অতটা অথেন্টিক হবে এবং আমাদের জন্য ডিসিশন মেকিং এ অনেক সুবিধা হবে। পুষ্পিতা বলে ম্যাডাম প্রমিস, আই প্রমিস ইট আ লাস্ট কোশ্চেন, আর কোশ্চেন কোনো অসুবিধা নেই, আপনি করেন, আপনার প্রশ্ন থেকে অনেকেই হেল্প পাচ্ছে, কোনো অসুবিধা নেই, আপনি বলেন। হ্যাঁ ম্যাডাম, একটা এমআরআই করতে কতক্ষণ লাগে, মানে প্রিপারেশন থেকে শুরু করে শেষ পর্যন্ত, মানে হাউ লং টেক্স? এটা আসলে ডিপেন্ড করে, ধরেন এমআরআই যদি পেলভিস হয়, লোয়ার অ্যাবডোম মানে শুধু পেলভিক পেলভিস হয়, তাহলে যদি যদি আমি নন কন্ট্রাস্ট দিই তাহলে 20 মিনিট, আর যদি কন্ট্রাস্ট দিই আরো 10 মিনিট, মোটামুটি আধা ঘন্টা। আর যদি হোল অ্যাবডোমেন হয় তাহলে অ্যাকচুয়ালি 40 মিনিট এরকম লেগে যায়, 40-45 মিনিট হোল অ্যাবডোমেনে। প্রেগন্যান্সি তো আমরা কন্ট্রাস্ট ছাড়া করি, তাই তো? প্রেগন্যান্সি আমরা কন্ট্রাস্ট ছাড়া করি, হ্যাঁ। আচ্ছা, এখানে কি পজিশনিং এর কোনো ডিফারেন্স আছে, মানে কোনো আমাদের এক্সট্রা কোনো প্রিকশন লাগে শুধু কন্ট্রাস্ট ছাড়া? কিছু লাগে না, শুধু পজিশনিং এর কোনো ব্যাপার নাই, কন্ট্রাস্ট এই কথাটা লিখে দিতে হবে, নন কন্ট্রাস্ট, আর কিছু লাগে না। আমরা যখন ইয়া করি এমআরআই করি পেশেন্ট সুপাইন পজিশনেই থাকে, ওতে কোনো সমস্যা হয় না, খালি নন কন্ট্রাস্ট কথাটা একটু ভালো করে মেনশন করে দিতে হবে, পেশেন্ট প্রেগন্যান্ট এই কথাটা লিখে দিতে হবে। আর কোনো কোশ্চেন নাই তাহলে শেষ করে দিই। হ্যালো আপু, একটা কোশ্চেন ছিল, হ্যালো। জি জি প্লিজ। আচ্ছা আপু, এই যে নন কন্ট্রাস্ট বললেন যে প্রেগন্যান্সিতে, তাহলে প্রেগন্যান্সিতে কি সব মানে মেলিগন্যান্সি ডায়াগনোসিস করা সম্ভব নন কন্ট্রাস্টে? হ্যাঁ হ্যাঁ, করা সম্ভব, যদি আপনি আইডিয়াল সিকোয়েন্স নেন, T2 ডিফিউশন ADC যা যা মানে রেস্ট অফ দ্য সিকোয়েন্স যেটা আছে সেটা যদি আপনি নেন আপনি ডায়াগনোসিস করতে পারবেন। কন্ট্রাস্ট হচ্ছে আমাদের ডায়াগনোসিসটাকে আরেকটু এক ধাপ মানে আমাদের ডায়াগনোস্টিক কনফিডেন্সটাকে এক স্টেপ আগায় দেয়, এটা হচ্ছে আমাদের কনফিডেন্স অফ ডায়াগনোসিস এর জন্য। কিন্তু কন্ট্রাস্ট না দিলে যে হবে না তা না, কন্ট্রাস্ট দিলে বেটার, আমরা কন্ট্রাস্ট দিই এটার জন্য যে আমাদের ডায়াগনোসিসটাকে আরো স্ট্রং করার জন্য, ওই যে বললাম এক্সটেনশনটা আরো ভালোভাবে বোঝা যায়, লিম্ফ নোড গুলো আরো ভালোভাবে বোঝা যায়, পেটুনিয়ামের সিডলিং গুলা ভালোভাবে বোঝা যায়, এই কারণে। কিন্তু যেখানে রেস্ট্রিকশন সেখানে তো আমাকে একটু কম্প্রোমাইজ করে চলতে হবে, কিন্তু বোঝা যাবে না তা না। আচ্ছা আরেকটা কোশ্চেন ছিল আপু, হ্যালো। জি বলেন। আরেকটা কোশ্চেন ছিল, সেটা হলো কোন কোন পেশেন্টকে কন্ট্রাস্ট ডাই দেওয়া যাবে না, এমআরআই না সিটি? এমআরআই, বোথ এমআরআই এন্ড। আচ্ছা, বোথ এমআরআই সিটি দুটার ক্ষেত্রে হচ্ছে, প্রথম কথা হলো কন্ট্রাস্ট অ্যালার্জি যদি থাকে, পেশেন্ট যদি হিস্ট্রি দেয় কন্ট্রাস্ট অ্যালার্জির, সেক্ষেত্রে আমরা আগে একটু সাবডার্মাল ইনজেকশন দিয়ে নিই যে পেশেন্টের অ্যালার্জি হচ্ছে কিনা, তারপরে পেশেন্টকে এটা অবশ্যই মেনশন করতে হবে যে আমার এরকম কন্ট্রাস্ট হিস্ট্রি আছে, যদি দেখা যায় হচ্ছে তাহলে আমরা দিই না। আরেকটা হচ্ছে যদি সিকেডি থাকে, সিকেডি বলতে হচ্ছে আমরা ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা মাপি, যদি ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স হচ্ছে 30 নিচে থাকে, মানে ইজিএফআর, ইজিএফআর যদি 30 নিচে থাকে তাহলে আমরা দিই না। আর হচ্ছে প্রেগনেন্ট পেশেন্টদের, এখন অনেকে শুধু ক্রিয়েটিনিন দেখা যায়, যদি ক্রিয়েটিনিন 1.5 অনেকে লিখে পাঠায় যে আমার পেশেন্টকে কন্ট্রাস্ট দিবা না, আমরা পেশেন্টকে যতই বুঝাই যে আপনার ইজিএফআর বেশি আছে, 40 আছে, 42 আছে, আপনি ক্রিয়েটিনিন হয়তো 1.5, 1.7 আপনি কন্ট্রাস্ট দিতে পারবেন, কিন্তু রোগী বলে না আমার ক্লিনিশিয়ান বলে দিয়েছে,
তখন আমাদেরকে যদি ক্লিনিশিয়ানের ফোন নাম্বার থাকে আমরা তার সাথে কন্ট্যাক্ট করি, কিন্তু সবার ফোন নাম্বার আমাদের কাছে থাকে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে নট ক্রিয়েটিনিন, ইট ইজ হচ্ছে ইজিএফআর। আপনি অনলাইনে আপনি একটা দিবেন ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স ক্যালকুলেটর একটা আছে, ওখানে আপনি দেখবেন যে পেশেন্টের ক্রিয়েটিনিন সেক্স ওয়েট এজ এটা দিয়ে আমরা ইজিএফআর টা মাপতে পারি। যদি ইজিএফআর 30 বেশি থাকে তাহলে আমরা কন্ট্রাস্ট দিতে পারি, যদি 32-40 মধ্যে থাকে আমরা পেশেন্টকে বলি যে আপনি আগামীকাল একটু পানি বেশি করে খেয়ে আসেন, মানে পেশেন্টকে একটু হাইড্রেটেড করে পরের দিন আমরা কন্ট্রাস্ট দিই। আর যদি দেখি যে 40 বেশি তাহলে আমরা ওই দিনই করে নিতে পারি যদি ফাস্টিং থাকে পেশেন্ট। এই আমরা ক্রিয়েটিন দিয়ে মাপবো না, ইজিএফআর দিয়ে করব। ম্যাডাম জি সারনা ম্যাডাম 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 ফাইনালি মানে আই প্রমিস ইটস মাই লাস্ট কোয়েশ্চেন। আপনার কাছে এরকম কোন মানে আপনার কাছে এরকম কোন স্লাইড আছে কিনা বা আপনি আমাদেরকে দেখাতে পারেন কিনা, কারণ সবসময় মানে ঢাকার বাইরে যেখানে আমরা যাই বা দেখি রোগী সেখানে তো আসলে এমআরআই সব জায়গায় অ্যাভেলেবল না। তো টিভিএস যদি আমাদেরকে কিছু ক্লু দিতে পারে সেরকম কোনো আপনার কাছে স্লাইড আছে কিনা, সেরকম কোনো পিকচার আপনি আমাদেরকে নেক্সট ক্লাসে দেখাতে পারবেন কিনা? স্লাইড নাই। আর হচ্ছে শান্ত যেটা বলা হয় দেখেন পোস্টমেন শান্ত এন্ডোমেট্রিয়াল ম্যালিগন্যান্সি ইউজুয়ালি পোস্টমেনোপজাল ওমেনদের থাকে। পোস্টমেনোপজাল ওমেনদের যে সমস্যাটা হয় এখানে এদের জাংশনাল জোনটা ওয়াইডেনিং থাকে, ইনডিস্টিং থাকে, তো অনেক সময় দেখা যায় যে মাইমেট্রিয়াল ইনভেশনটা অ্যাকচুয়ালি বোঝা যায় না, মানে বোঝা সম্ভব না আসলে। এই কারণে আর এটা হচ্ছে যতই ভালো হোক এটাই বলা হয় যে যেহেতু আপনার হচ্ছে যেটা হলো অপারেটর ডিপেন্ডেন্ট যে জিনিসগুলা মানে যে ইমেজিং গুলা সেগুলাকে আসলে আইডিয়াল হিসেবে ধরা হয় না সবসময়, মানে এমআরআই হচ্ছে এটা সব জায়গায় হচ্ছে এমআরআই ইজ দা মডালিটি অফ চয়েস এই আর কি। কারণ ওটা হচ্ছে অপারেটর আপনাকে দিচ্ছে, আর এমআরআই হচ্ছে যে আমি একটা রিপোর্ট দিলাম হয়তো আমি খেয়াল করলাম না, কিন্তু আপনি ওই সিকোয়েন্সটা দেখে বের করে নেবেন যে হ্যাঁ আমি এক্সাক্ট মাইমেট্রিয়াল ইনভেশন দিয়েছি কিনা বা সবকিছু ঠিক আছে কিনা। এই জন্য হচ্ছে অপারেটর ডিপেন্ডেন্ট ইমেজিং গুলাকে আসলে আইডিয়াল ধরা হয় না। আর কিছু ড্রব্যাক থাকে, বিশেষ করে যে বললাম পোস্টমেনোপজাল ইউটেরাসে আসলে ইনভেশন অ্যাকচুয়ালি বোঝা যায় না খুব ভালো মতো, কারণ ওদের মাইমেট্রিয়ামের অন্যরকম থাকে, জাংশনাল জোনটা ডিফারেন্ট থাকে। এই জন্য আসলে অনেক সময় দেখা যায় যে পোস্টমেনোপজাল ওমেনদের নি ফ্র্যাকচারের জন্য স্টে ইয়া দা থাকে, আর্টিফিশিয়াল নি দা থাকে নিতে ডিভাইস থাকে, অথবা হিপ বোনসেও রিপ্লেসমেন্ট করা থাকে। হ্যাঁ হ্যাঁ, এই সব ক্ষেত্রে কি এমআরআই করা যায়? জি, আমি একলা কিছু কিছু জিনিস আছে, যেমন ধরেন কোনো পেশেন্টের যদি স্টেন্টিং করা হয় তাহলে আমরা বলি যে স্টেন্টিং করা 6 মাসের মধ্যে আমরা করি না, কারণ আমাদের যেহেতু 3 টেসলা মেশিন এটা হচ্ছে স্ট্রং ম্যাগনেট, এজন্য আমরা 6 মাসের মধ্যে আমরা এমআরআই করি না যদি স্টেন্ট করা থাকে মানে করোনারি স্টেন্ট। আর যদি হচ্ছে আপনার এসব লিম রিপ্লেসমেন্ট করা থাকে সেগুলো হচ্ছে যে আমরা করতে পারি, এটা 6 মাসে আমরা গ্যাপ নিই সাধারণত, এবং বলা হয় যে সে যেখান থেকে এটা করেছে মানে একটা ইনস্ট্রুমেন্টটা কিনেছে আর কি লিমটা, জিজ্ঞেস করা যে এটা এমআরআই কম্প্যাটেবল কিনা, ওখানে লেখা থাকে। এখনকার সব এসব আর্টিফিশিয়াল লিম হোক বা প্রস্থেসিস হোক লেখা থাকে যে এমআরআই কম্প্যাটেবল কিনা, যদি এমআরআই কম্প্যাটেবল হয় তাহলে আমরা 6 মাস পরে যে কোনোটাই আমরা করতে পারবো। একটু আর্টিফ্যাক্ট আসে আমাদের সিকোয়েন্সে, বাট ওইটুকু আমরা একটু কম্প্রোমাইজ করে আমাদের ইমেজটা আল্ট্রাসাউন্ডের থেকে অনেক বেটার আসবে আপনি, কিন্তু 6 মাস পরে এমআরআই কম্প্যাটেবল হইতে হবে। আর করোনারি স্টেন্টের ক্ষেত্রে 6 মাস পরে, এখানে এমআরআই কম্প্যাটেবলের কোনো ব্যাপার নেই। আপনি ডেটটা বললেন তাহলে আমাদের সুবিধা, আপনাকে জানিয়ে দিব ম্যাডাম। হ্যাঁ, একটু দেখে
আপনারা আছেন দেখে আসলে এগুলি হচ্ছে সবকিছু, কারণ ইমেজিং দেখে আসলে 100% সবকিছু বলা যায় না, কোরিলেশন করতে হয় যে ক্লিনিক্যাল ফাইন্ডিং ইয়াটা আপনি যেরকম ডিটেলস লিখে দেন, তো এটা হচ্ছে আমাদের জন্য খুব হেল্পফুল হয়। এটা আসলে বায়াসনেস না, এটা হচ্ছে যে কোরিলেশন করা, কোরিলেশনটা করতে আমাদের জন্য খুব সুবিধা হয়। তো এরকম যদি ডিটেইলস হিস্ট্রি ডিটেইলস ফাইন্ডিং সবকিছু আমাদের জন্য থাকে খুব হেল্পফুল হয় আর কি। থ্যাংক ইউ ম্যাডাম। মানে আমরা চেষ্টা করি সাধারণত একদম পুরো পেশেন্টের হিস্ট্রি থেকে শুরু করে, এখন ইদানিং আমি যে কিছু মার্কারও চেষ্টা করি লিখে দেওয়ার জন্য, তারপরে পিভি ফাইন্ডিংস থেকে শুরু করে সমস্ত ফাইন্ডিংস গুলি লিখে দিলে আমাদেরও সুবিধা হয় আপনাদেরও সুবিধা, এবং সবাইকে রিকোয়েস্ট ডিটেইলস। আমাদের দেশে তো টিউমার বোর্ড হয় না, তো হচ্ছে যে এইভাবে হয় কি জিনিসটা যখন কোরিলেশন করা যায় তখন হচ্ছে আমাদের জন্য সুবিধা হয়, আবার আমারটা যখন যাবে নতুন করে আরেকটা কোরিলেশন করতে পারবেন সুবিধা হয়, যেহেতু টিউমার বোর্ড নাই কিছু নাই, এজন্য আমরা একটুখানি ইয়া হয় আপনাদের প্রেসক্রিপশনটার উপরে আমাদের অনেকখানি হেল্প হয় আর কি। এই আর থ্যাংক ইউ ভেরি মাচ। মানে আপনি মনে এখন একটু আমাদের রোগীরা একটু খুশি, কারণ তাড়াতাড়ি রিপোর্ট পাচ্ছে। হ্যাঁ, এর জন্য এর আগে তো 7 দিন মানে ইয়া ছিল, কিউ ছিল 7 দিন 8 দিন, ওই ম্যাডাম আমাকে এসে রুগীরা এত বিরক্ত করছো, তো এখন ইদানিং আমরা একটুখানি এইগুলির থেকে দূরে আছি, কারণ মোটামুটি 1-2 দিনের মধ্যে 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে রিপোর্ট পাওয়া যাচ্ছে। এই জন্য আমরা আপনাকে রিকোয়েস্ট, আপনি আস্তে আস্তে বাকি কাজ ছেড়ে দেন, CTMRI করেন, আমাদের রুগীদের জন্য উপকার আমাদের কাছে চলে যাবে। চেষ্টা করবো ম্যাডাম, অবশ্যই। থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংকস টু অল দ্য পার্টিসিপেন্ট। থ্যাংক ইউ ম্যাডাম।